মানুষের দেহের ব্যথার চেয়ে মনের ব্যথা বেশি বেদনাদায়ক। কারণ আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে আঘাত দিয়ে কোনো কথা বলে, আপনার জীবনটা নরকের মতো লাগবে। প্রতিটি মুহূর্ত আপনার তার কথাগুলো কানের কাছে ঝনঝন করে বেজে উঠবে। তাই কাউকে কষ্ট দিয়ে কথা বলার আগে একবার ভেবে দেখব, তিনি কি আমার কথা ধরে রাখতে পারবেন কিনা, তিনি আমাকে কতটুকু ভালোবাসেন, কতটুকু সম্মান করেন, সেটুকু পরে থাকবে কিনা। তাই কাউকে কষ্ট না দিয়ে তাকে বুঝিয়ে হলেও একটু ভালোবাসার চেষ্টা করব।